মধ্যে জংশন মুঘলসরাই। বন্ধ করে একটু করুন। কপিরাইট চলে আসবে। মুঘলসরাই জংশন ঢুকে গেল, 9:22 বাজে। ট্রেন দাঁড়াবে না, বলছি শোন না, এই আলু পরোটা আছে, পুরি সবজি আছে, কিন্তু এখানকার পুরি মানে আমাদের মতো পুরি না, ঠিক আছে? আর হচ্ছে সিঙ্গাড়া আছে, টক কি, আর ডিম পাউরুটি আছে। কি খাবি বল? দাদা ডিম পাউরুটি। ডিম পাউরুটি, হ্যাঁ ডিম পাউরুটি চলো। হাঁটা এই কাঁচা পাউরুটি, সেই কাঁচা। ভেজ 100 গ্রাম, ডাল 100 গ্রাম, প্লেন রাইস, 2টো রুটি, আচার। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। টাটা। 10টা করে নাকি ওটা কত বলেছে? 150 করেছিল। ওই 150 ধর। এই একটা এক্সিকিউটিভ থালি আছে, এখানে মটর পনির আছে, ফ্রাই আছে, রাইস আছে, 3টে বাটার রুটি আছে, আচার আছে। মাটন রুটি ভালো আছে। এটাই কর। আর একটা আছে রাজমা রাইস। রাজমা কেউ খায় না, রাজমা রাইস খায় না। বন্ধ করে রাজমা খায় না। ওরা সব রাইসই খাবে তো? রাইস আর রুটি মিক্স করা? ভাই রুটি না, ওটাই দেখা যাচ্ছে, দুইটা দেখা যাচ্ছে, দুটো রুটি, ডাল, তরকারি, সবজি। এই 100 টাকার মালটাই করছে। 100 টাকার মালটা কর, মনে হচ্ছে ভালো হবে। আবার রুটি খাবার এক্সট্রা রাইস না ভাই, রুটি বাদ দিয়ে। এই যা পাওয়া যাবে ওটাই খা, এখানে বাইরে এসে তোর মন মর্জি চলবে তোরই। চলে দে 10টা করে দে। একই তো রুটি, তরকারি, ভাত, ওই তো। দাঁড়া, এটা তাহলে ওদের জন্য রাখছি। প্রয়াগরাজ। Yeah. কাল থেকে আছে। কাল থেকে বৃষ্টি বলছে। চিকু কি খবর? খাবার চলে এসছে আমাদের, ভেজ, অবশ্যই ভেজ। সেই ওইখান থেকে এনেছি, ট্রেন ছেড়ে দিয়েছে ভাই, কত থেকে উঠতে পেরেছো?
তা কি এখানে এসে করে তো উঠেছি, হাসপাতালে আসিনি। কাকুরা খুঁজছিল দেখা করো দেখা করো জল দিয়ে এলাম তো। বলছে উঠে গেছে, বলছে ও ট্রেনে কেন নেমেছে ও উঠতে পারেনি। লালু আবার গিয়ে পিন খাওয়াচ্ছে ওখানে। মা খুবই লড়ে থাকে আমি নামলে। ওই একবার ও কিছু খাইনি, ওই যে ওরা খাবে না। এ বন্ধু বন্ধু এখানে খাবো, তুই এখন খাবে না কেন? সব খেয়ে দে। খাবে খাবে এখনই খাবে। কি বলছিস বল? বলছি অন্ধকার আসছে কেন? এই লাইটটা জ্বালা, এটা বন্ধ আছে, এটা জ্বালা। হ্যাঁ এইদিক দিয়ে আলো আসছে। এইদিক দিয়ে আলো আসছে। সৌরভ, সৌরভ। প্রয়াগরাজ জংশন বেরোলো, এরপরে কানপুর, তারপর টুন্ডলা, তারপর আগ্রা। আগ্রাতে গিয়ে আমাদের শেষ হবে যাত্রা। আরে থাক না। সিঙ্গেল দিচ্ছে না, কি করবে ও, কি করবে? এসি 2 সিকিম মহানন্দ এক্সপ্রেস। ওই দেখা চারটে বাজে কানপুর ঢোকাচ্ছে। চলে ছোলা বলা ইউপি। এটা হচ্ছে গোরখপুর পনভেল। পনভেল গোরখপুর। ওই লাইনে কাজ করে দাও। পুরোটা নন এসি ট্রেন মনে হচ্ছে। ও ওইদিকে ঢুকিয়েছে কানপুর 5 নম্বরে। লাইনে কাজ হচ্ছে ওখানে। আমরা এখন কানপুর পৌঁছে গেছি। এই আমাদের ট্রেন এলো কানপুর সেন্ট্রাল। 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে কানপুর সেন্ট্রালে। আজকে রাত্রিটা কিভাবে যাবে? অবস্থা খারাপ। আজ রাত্রে ঢুকবে একটা অত দূরের জন্য প্লেনে লোকে যায় এত জার্নি করে। কানপুর এই কাছাকাছি বন্ধ হবে তো নাকি? না না দিল্লি দিল্লি। এরপরে দিল্লি হবে? হ্যাঁ একটুখানি। এরপরে না দিল্লি মনে হয়। না না ওপরে দিল্লি না। কানপুর পেরিয়ে গেল, এরপর টুন্ডলা, তারপর আগ্রা। টুন্ডলা জংশন।
তোর বাবা কি করছে? ঠান্ডা লাগছে কেন? তোর বাবা ঘুমোচ্ছে? না না, কেউ ঘুমাচ্ছে না, ওরা সব ঘুমানোর জায়গা নেই ওখানে। সব দখল হয়ে গেছে। কেন ওদের দখল করেছে কেন ওরা? ওসব উদার মানুষ তো। না না, বসুন বসুন। ট্রেনেই তো, ট্রেন বন্ধ হয়েছে, ট্রেনের পর চেনে আমাকে কাশপুরি গেল লাঠি এইটা মানে বেশি ঠান্ডা লাগে, চিল হয়ে গেছে। চাদর গায়ে দে একটা। চাদর লাগবে। চাদর নে। বল ডায়লগটা দে। আমরা যাচ্ছি আগ্রায় হয়ে গেছে। তাজমহল দেখতে। বল। ডিএল দিলে হবে?